Bad guy. Wait, hold on, I messed up. Let me try again. तुम्हें जो मैंने देखा চিনতে পারছেন? আমি তো চিনি না মালটাকে। মরিচ দেখে যেমন মরিচের ঝাল চেনা যায় না, ঠিক তেমনই ভাবে একটা ভিডিও দেখে মাল চেনা যায় না। কিন্তু আপনারা 12 বছর আগে এই ভিডিও দেখার জন্য বাইনা ধরে রাখছেন। এখান থেকে একটা ছবি তুলো, এইখান থেকে একটা ছবি তুলো। এই ফ্যাস ফ্যাস করো না তো। এই যে দুইটা ছবিতে একবার এডিটের মাইরে মাপ করে দুইটারে দিলাম এক কইরা। এইবার চিনতে পারছেন? আমি আপনাকে চিনে ফেলেছি। তা তো চিনবেনই, ছোটবেলায় এর কথা মনে করে আপনারা কুল বালিশের উপরে যেই সব নির্যাতন করতেছেন তা কি ভুলে গেছেন? মনে আছে আমার সব। তিনি হলেন সেই নায়িকা যে কিনা ছোট ছোট সিনেমায় অভিনয় করে আমাদের ছোট বড় সবাইকে কাঁপিয়ে দিয়েছে, কি আবার বড় হয়েও কাঁপাচ্ছে। তবে আমি একটা জিনিস ভাবতেছি। কি ভাবছেন গোস্তা? এই তো আমার ছোটবেলার ক্রাশ, তবে আমি ওকে কিভাবে দিব আইকালা বাস? বুঝলি সে কি ময়া মজনু। ছোট বোন এখানে হাসার কিছু নাই, থাম। যদিও আমার ক্রাশ, তাহলে বুকের পাথর বেঁধে লাগিয়ে দিব পাত্তি। একটু পাত্তি লাগানোর ব্যবস্থা করো। ছোটবেলা থেকে আমি ওর ক্রাশ, তাই বলে আমি ওকে কিছু করতে পারবো না সেটা কিন্তু আমি জানি। তাই বলে আমি রোস্টার হয়ে পারবো তো ওকে নিয়ে একটু করতে শয়তানি। ফকিনীদের মাথায় যে কত রকম শয়তানি থাকে আপনাকে দেখলেই বোঝা যায়। ডাইরেক্ট ফকিরনি না করে ফকিরনির পোলা বললেও পারতেন, কেননা আমার বাপ ছিল ফকির, আমি তো কোনো ফকিরনি না। শালার মুখে কোনো রসকস নাই রে। রসকস সবই আছে আমার কাছে সবকিছু আছে, সেটা বাইরে কিংবা ঘর, তার সবকিছু বলবে, তবে সেটা কিন্তুর পর। পোলা তো নয় যেন আগুনের। তাহলে সিদ্ধান্ত এটাই ভাইলান। কাকের কোনো লাভ নাই যতই পাকুক বেল গাছে কাঠা রাইখা তুমি গোফে লাগাও। আমি একটা ছোটবেলার অভিনয় টাইটেল, ওনার পোশাক আশাক নিয়ে কোনো কিছু নিয়ে কথা বলতে আসেনি। আপনার কথা আমি শুনতে চাই না। কথা তো এখনো শুরুই করলাম না, কম কথা বলেন। বেশি কথা বল। ওমো আমি কতকাল লাগিয়ে কেন দিচ্ছ এত চা? এতক্ষণ আপনারা যেটা দেখলেন তার বর্তমান ভার্সন হলো এইটা। এটার বর্তমান ভার্সন নিয়ে নতুন করে বলার কিছু নাই। সময় বদলানোর সাথে সাথে সবকিছু আপডেট হবে, এটাই স্বাভাবিক। তা না হলে নোকিয়া মোবাইলের মতো মার্কেটে সবকিছু ভালো দাম থাকা সত্ত্বেও মার্কেট আউট হয়ে যাবে, এটাই স্বাভাবিক। ছোটবেলায় এনার অভিনয় মানুষকে এতটাই আকর্ষিত করতে যে মানুষ বাটন ফোনে তার ভিডিওগুলো ভরে তারপর সেগুলো দেখতো, তাও আবার শখের যাত্রা ফালা ছাইড়ে দিয়া। কিন্তু যাত্রা দেখা বাবা পছন্দ করে না। ইনার বাবা যাত্রা ফালা দেখা পছন্দ না করলেও ইনি কিন্তু যাত্রা করতে পছন্দ করেন, আর তার প্রেক্ষিতে ইনি হলেন একজন টিকটকার। এইবার আসেন শোনা যাক তার মুখ থেকে তার বাপ কেন যাত্রা ফালা দেখা পছন্দ করেন না। কারণ যাত্রা নাকি ফাত্রা লোকেরা দেখে। তার মানে আমরা সবাই ফাত্রা। তার মানে হলো ইনি একজন টিকটকার, টিকটক করে যাত্রা পালার মতো করে করতেছেন আর আমরা সবাই দেখতেছি, তার মানে আমরা সবাই ফাত্রা। একজন মানুষের দক্ষতা ভালো থাকার সত্ত্বেও ভালো কোনো দিকে যখন যেতে পারে না, তখন একজন মানুষ কি করে? কি আবার টিকটক করে। আপামনির এখন এমন একটা পরিস্থিতি হয়েছে যে পারফরম্যান্স ধরে রাখার জন্য তার এখন স্কুলে পারফরম্যান্স করতে হচ্ছে। শত দুঃখের কষ্টের মধ্যে একটা কথা আমার আপনাকে বলতে ইচ্ছে করতেছে, সেটা হলো সবকিছুর ভিতরে আপনি একটা কাজ ঠিক করেন না, সেটা হলো এভাবে টিকটক করা। অবশ্য ছোটবেলা আমরা একটা ইঙ্গিত পেয়েছিলাম যে বড় হয়ে আপনি দিঘির মতো হবেন, তা অবশ্য ঠিকই, এটা হলো তার প্রমাণ। এর লাইফ স্টোরি আর দিঘির লাইফ স্টোরি একেবারে সেম। আর ওনার অভিনয় দেখে আমরা একটা কথা একেবারে বুঝতে পারি যে ছোটবেলায় যার বেশি ছিল আদর, এখন বড় হয়েছে তারা হচ্ছে বাদর। ওরে বান্দর বলা আমাদের কোম্পানি নিষেধ আছে। ভাইজান আমার উপরেও কারো পার্সোনালি ভাবে অ্যাটাক করার নিষেধ আছে।
তুমি এখন যাও। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করুন, পেজ হলে ফলো করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।